আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ওদেরকে ছোট থেকেই কাছাকাছি বড় করার চেষ্টা করতেছি, ওদেরকে একটু ফ্রেন্ডলি ভাব দেখাচ্ছি, ওরা আমার কাছাকাছিই থাকে। আর ওদের পাশাপাশি খাঁচায় আমার লাভবাটা সেলফিরা ওরা কিন্তু ভালোবাসা করতেছে, ঠিক আছে? ওদের জন্য সবাই একটা লাইক কমেন্ট করে দিবেন, এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি